শোকাহত ঢাকা শুধু ঢাকা নয় পুরো দেশের মানুষকে সাগরে ভাসিয়ে চলে গেলেন উত্তর ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র আনিসুল হক তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার পর থেকে সারা দেশে শোকের ছায়া নেমে এসেছে এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে দেশের সেলিব্রিটিরা নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে মহান এই মেয়রের শোক প্রকাশ করছেন সঙ্গীত শিল্পী আসিফকে দেখলাম একটু আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে আনিসুল হকের কাছে আবেগ ঘন খোলা চিঠি লিখেছেন তিনি সেখানে লিখেছেন প্রিয় আনিস ভাই আপনার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত দুদিন ধরে কাগজ কলম নিয়ে বসি লেখা আসে এলোমেলো হয়ে গোছাতে পারছি না টিভি ব্যক্তিত্ব হিসেবে আপনাকে ভালোবাসি আরও আগে থেকেই প্রথম আলোর সাথে কাজ করার সুবাদে আপনার সাথে ঘনিষ্ঠতা হয়েছে একসঙ্গে সবার সেমিনার আড্ডা ও সফরের সুযোগও পেয়েছি কাছ থেকে আপনার মতো উদার মানসিকতা সম্পন্ন মানুষকে দেখার সৌভাগ্য হয়েছে আপনার হাসি খুশি ব্যবহার সাবলীল আড্ডাবাজি আর বাস্তবিক চিন্তাভাবনার সাথে পরিচিত হয়েছি মেয়র হিসেবে আপনার দৃঢ়তা ও সফলতা সম্বন্ধে জাতি অবগত এবং শ্রদ্ধায় অবনত বরিশালের সাবেক সফল মেয়র মরহুম শওকত হোসেন হিরণ ভাই আর আপনার কাজের স্টাইল এবং নিয়ত ছিল একই রকম দুজনই চলে গেলেন বড্ড অসময়ে তবে এই চলে যাওয়া সরাসরি প্রস্থান নয় আপনারা তরুণ প্রজন্মকে মেসেজ দিয়ে যেতে পেরেছেন ক্ষমতা পেলে লুটপাটের মৎসব নয় সঠিক নেতৃত্বে উন্নয়ন সম্ভব তিনি আরও লিখেছেন ভুলে যাওয়া জাতি আমরা সঙ্গে গজবপ্রিয় কষ্ট দিয়েছি ক্ষমা করে দেবেন এদেশে মৃত্যুর আগেই মেরে ফেলা সংস্কৃতি এখন শক্তিশালী যতবার দেখা হয়েছে আপনার প্রশ্নের উত্তরই শুধু দিয়ে গিয়েছি প্রশ্ন করার সুযোগ পাইনি কারণ আপনার স্মার্টনেস সবসময় আপনাকেই বিজয়ীর মুকুট পড়িয়েছে বলা হয়নি আবেগী কোনো কথা মেয়র হবার পর অভিনন্দন জানিয়েছিলাম আপনিও উত্তর দিয়েছিলেন অনেক আবেগ কাজ করে আপনার জন্য এদেশকে অনেক দিয়েছেন প্রজন্মের কাছে আপনি আলোকবর্তিকা হয়ে থাকবেন যুগ থেকে যুগান্তরে আপনার প্রতি বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসা রইল মহান আল্লাহ আপনার বিদেহী আত্মার শান্তি দিন আপনার পরিবারকে ধৈর্য ধারণ করার শক্তি দিন আমিন আপনার স্নেহধন্য ছোটো ভাই আসিফ আকবর বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ